নর্মালি কই দেখি, হ্যাঁ এটা থেকে 2.5 সেন্টিমিটার নিচে, 2.5 সেন্টিমিটার হচ্ছে এই দিকে। তো এটা দেখার জন্য তুমি যে পাবা সবসময় এরকম না, মানে ন্যূনতম কত মিনিট দেখি, যেমন 2 to 3 মিনিট দেখার পরে যদি না পাও তো তখন বলতে পারবো হচ্ছে বাউল সাউন্ড এফসি। এখন আর যদি পেশেন্টের হেপাটোমেগালি থাকতো তাহলে হেপাটিক বই দেখতাম, যদি স্প্লিন বড় থাকতো তাহলে এই দেখতাম, আর তারপর হচ্ছে রেনাল বই কখন পাবো আমরা? রেনাল আর্টারি স্টেনোসিস। আরেকটা হচ্ছে যে এটা তো হলো রেনাল আর্টারি স্টেনোসিস, হলো মানে ওল্ড এজের ডিজিজ। রেনাল আর্টারি স্টেনোসিস আসলে মানে প্যাথোফিজিওলজি রোগীটা কি? থ্রম্বাস জমা হয়, মানে রেনাল আর্টারিতে হচ্ছে যে কোনো একটা থ্রম্বাস জমা হয়ে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়ে হচ্ছে মানে ইয়ে হয়ে যায়, যে আগে যে লুমেনটা ছিল এটাকে ন্যারো করে দেয়। তো ন্যারো হয়ে গেলে কি হবে, ব্লাড পুরো টার্বুলেন্ট হয়ে যাবে, তখন হচ্ছে এটা অস্কালটেট করলে বোঝা যায়। আর কোনো পেশেন্ট, ধরো একটা ফিমেল পেশেন্ট বা আরেকটা কথা বলা হয় যে রেনাল আর্টারি স্টেনোসিসের পেশেন্ট যদি হাইপার টেনশন নিয়ে আসে, ধরো একটা আমরা হাইপার টেনশনের ম্যানেজমেন্ট করছি, ধরো একটা